ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকের একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখে নাও রিকোয়েস্টটা কি। এই যে দেখো কি রিকোয়েস্টটা, দেখে নাও তোমরা। তো মানে আমি দুদিকেই দিয়ে দিচ্ছি, দুদিকেই তোমরা দেখে নাও। আর মানে ইনি আমাকে চ্যালেঞ্জ করেছেন, 5 দিন হয়ে গেছে ইনি আমাকে চ্যালেঞ্জ করেছেন যে এটা করুন প্লিজ। তো সবাই করে নিয়েছে জানো তো। আর আমি সবাইকে বলেছি যে এরকম করাটা ঠিক না, এরকম করো না। মানে যারা যারা করেছে, সুতোপাদি করেছে, জান্নাত করেছে, রূপাদি করেছে, আরও অনেকে করেছে। তো আমি সবাইকে বারণ করেছি যে এরকম করাটা ঠিক না, শরীরের পক্ষে ক্ষতি। আর দেখো আমার কাছেও চলে এসছে, কি বলি বলো। তো চলো আমিও শুরু করি। আমি সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। চলো দেখি আমি কটা করতে পারি। সবাই 10টা 20টা করে করেছে, আমি জানি না আমি কটা করতে পারবো। তো স্টার্ট করছি, চলো। আজ 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 দেখো আমি 20টা কিন্তু করে ফেলেছি। মানে গলাটা না জ্বালা জ্বালা করছে, জানি না কেন গলাটা খুব জ্বালা জ্বালা করছে। আমার এই জায়গাটা খুব জ্বালা জ্বালা করছে। তো যাই হোক, দেখি আর কটা করতে পারি। 20টা কিন্তু হয়ে গেছে, তোমরা গুনে নিয়েছো তো? একুশ 22
23, 24, 25, আর হতে চাইছে না। 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 33 বললাম না। সুরসুরিটা পুরো কমে গেছে, গলার ভয়েসটাও চেঞ্জ হয়ে গেছে। গলাটা আমার, আমি জানি না কেন আমার এইখানটা খুব জ্বালা জ্বালা করছে, এখানটা পুরো মনে হচ্ছে যেন চিড়ে গেছে। ঠান্ডা লাগলে যেমন গলাটা চিড়ে যায় না, ওই রকম লাগছে। চাইছে না, আর তো করতে পারছি না। সুরসুরিটা না পুরোপুরি কমে গেছে, বুঝতে পারছি না এবার কি করব। তবুও দেখি, আমি চেষ্টা করব 40টা করার, দেখি হয় কিনা। 33টা হয়েছে, 34, 35, 36, 37, 38, 39, 40, 41,
40টা হয়ে গেছে। যিনি আমাকে চ্যালেঞ্জ করেছিলেন, দাদা ভাই আপনি দেখে নিলেন, আমি করে নিয়েছি, আমি 40টা করেছি। আর পাচ্ছি না, আমার এইসব জায়গাগুলো পুরো জ্বলে যাচ্ছে, নাকটা এই জায়গাটা পুরো মুছতে মুছতে পুরো ছিলে গেছে, আর পাচ্ছি না। মাথাটা একদম কি বলবো, এইসব জায়গাগুলো না পুরো ব্যথা করছে, মানে ঝনঝন করছে, ভাল লাগছে না। তো যাই হোক বন্ধুরা, আমি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্টও করেছি, পূরণও করেছি, হয়তো অনেকটা বেশিই করেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু বলবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করতে একদম ভুলো না। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিও, তাহলে রোজকার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। গলার ভয়েসটা না মানে কেমন হয়ে গেছে, ভারী হয়ে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, সব জায়গাগুলো পুরো ব্যথা করছে। যাই হোক বন্ধুরা, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি মজায় থেকো। আজকের মতন টাটা।